सबस्क्राइब कर इनफरमेशन इज वेल्थ चैनल के पशे थका घंटा आइकने प्रेस करवर्ती भिडियो नोटिफिकेशन सवार आगे पवार जो वेलकम फ्रेंड्स इनफरमेशन इज वेल्थ चैने अपन के स्वागत आज हम एक अन्धरण विषय नहीं आलोचना करब जो खूब ही क्योंकि गुरुत्वपूर्ण अपनारा अने पैन कार्डर जो आवेदन करें जो एजेंटर माध्यम अपनारा आवेदन करें से अपन के दिए एक फर्म साइन करिए नहीं जाए तारपरे आपनारा 12-15 दिन पर बायपोस्टर माध्यम अर्थात पियन आपन बाड़ी किन्तु पैन कार्ड पहुँचे दिए जान किन्तु अनेकेर ही पैन कार्डर प्रयोजन खूब बेशी हुए पड़े तारा किन्तु 12-15 दिन अपेक्षा करते पारे ना अर्थात विभिन्न काजे जेमन बैंक अकाउंट खोला बा धरुन अनेक समय जे बाड़ी जे टाका पैसा आसे ठीक आछे PMAY अर्थात प्रधानमंत्री आवास योजना विभिन्न टाका पैसा सेखाने किन्तु बैंक अकाउंट खोलार जोन्नो पैन कार्डेर किन्तु प्रयोजन खूब बेशी हुए पड़े तारा किन्तु 12-15 दिन वेट करते पारे ना तो तारा कि करबें सेटा बुझे उठते पारे ना आज आमि आपनादेर देखाबो आपनादेर काछे 12-15 दिन वेट करते हबे ना तार आगेई आपनारा अनलाइनेर माध्यमे पैन कार्ड आपनारा डाउनलोड करे निते पारबेन तो ओई पैन कार्ड जेटा आपनारा डाउनलोड करबेन बा फिजिकल पैन कार्ड जेटा पियन आपनादेर बाड़िते दिए जाय दुटोरी किन्तु एकई भ्यालू अर्थात कोनो जायगाय आपनाके गिये बोलबे ना जे अनलाइने पैन कार्ड डाउनलोड करार पर जे ओटार कोनो भ्यालू नेई ओटार कोनो दरकार नेई बा ओटार कोनो दाम नेई एरकम केउ किन्तु बोलबे ना तो किभाबे आपनारा डाउनलोड करबेन समस्त किछु आमि एई भिडियोर माध्यमे आपनादेरके देखिए देव तो भिडियो स्किप ना करे शेष पर्यन्त देखुन आर भिडियो जदि इनफर्मल मन हय अवश्य बेशी करे शेयर करबेन आर ए धरनेर भिडियो सबार आगे पावार जन्य चैनलटाके सबस्क्राइब करे पाशे बेल आइकनटा प्रेस करे राखबेन तो चलुन देखे नि तो प्रथमे आमरा कि करब गूगले गिये किन्तु आमरा एखाने किन्तु लिखब गूगले गिये एखाने किन्तु लिखे देव आमरा जे एखाने लिखे देव जे पैन कार्ड डाउनलोड अर्थात पैन कार्ड डाउनलोड देखुन लिखले ए जे पैन कार्ड डाउनलोड पैन कार्ड डाउनलोड लिखले ही किन्तु आमादेर चले आसछे प्रथम जो अपशन सेखाने आमरा क्लिक करब तो एखाने देखुन प्रथम जो अपशन टा बा सार्च रेजल्टेर प्रथम जो अपशन टा आछे डाउनलोड इ पैन कार्ड एई अपशन टा किन्तु आमरा क्लिक करब तो ये अपशनते क्लिक करार पर किन्तु नतून एक पेज किन्तु ओपेन हो जाए देखुन एखाने किन्तु डाउनलोड इ पैन कार्ड बोले जो फर्म टा खुलेछे छोट्ट फर्म सेखाने आपनादेर फिल आप करे किन्तु एखाने लास्टे कैपचा दिए एखाने साबमिटे क्लिक करते हबे ठीक आछे तो এখানে আমরা প্যান কার্ডে কি কি দেব যদি কেউ কালেকশনের জন্য আবেদন করে থাকেন তাহলে তাদের প্যান নাম্বারটা এখানে শো দেবেন ঠিক আছে প্যান নাম্বার এখানে দেবেন আর যদি কাউরি মানে না থাকে ঠিক আছে তাহলে কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন ঠিক আছে প্যান কার্ড দিলে দেখুন প্যান কার্ড দিতে হবে আধার নাম্বার দিতে হবে ডেট অফ বার্থ দিতে হবে মানে ডেট অফ বার্থ মাসটা দিতে হবে এবং বছরটা দিতে হবে ঠিক আছে এখানে একটা চেক বাটনে ক্লিক করতে হবে তারপরে ক্যাপচা দিয়ে এখানে সাবমিট করতে হবে আর যদি আপনাদের মানে আবেদন নতুন ফ্রেশ ভাবে আবেদন করেন তাহলে কিন্তু আপনাদেরকে যে রসিদ একটা দেওয়া হয় যেটা আমি দেখিয়ে দিচ্ছি এই যে এই ধরনের যে রসিদ আপনাদেরকে দেওয়া হয় যেখানে দেখুন উপর দিকে লেখা রয়েছে ট্যাক্স অ্যাকনলেজমেন্ট ট্যাক্স ইনভয়েস কাম অ্যাকনলেজমেন্ট নাম্বার অর্থাৎ এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা কিন্তু আপনাদেরকে লিখতে হবে ঠিক আছে এই ধরনের রসিদে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আপনারা পেয়ে যাবেন ঠিক আছে যে আর এখানে আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে আপনাদের ডেট অফ বার্থ সমস্ত কিছু দেওয়া থাকবে তো এই ধরনের যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা বা অ্যাকনলেজমেন্ট স্লিপটা যেটা থাকবে সেখানেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আপনারা পেয়ে যাবেন तो अपनारा ओई অ্যাকনলেজমেন্ট নাম্বারটা এখানে দিয়ে জাস্ট অ্যাকনলেজমেন্ট নাম্বারটা এখানে লিখবেন এখানে মাসটা লিখবেন আপনার বয়সের মাসটা লিখবেন এবং বয়সের বছরটা লিখবেন ক্যাপচা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন তো আমি টোটালটা ফিল আপ করে এখানে দেখাচ্ছি তো দেখুন আমি অ্যাকনলেজমেন্ট নাম্বার এখানে দিয়ে দিয়েছি এখানে ডেট অফ বার্থ মানে মান্থ অফ বার্থ দিয়ে দিয়েছি ইয়ার অফ বার্থ এখানে দিয়ে দিয়েছি ক্যাপচা দিয়ে দিয়েছি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু দেখুন পুরো যে আমাদের প্যান নাম্বার সেটা কিন্তু চলে এলো প্যান নাম্বার যেটা আপনাদের হয়ে গেছে অলরেডি প্যান নাম্বার চলে এলো মোবাইল নাম্বার যেটা শেষ চারটে ডিজিট চলে এলো এখানে পিন নাম্বার চলে এসেছে ঠিক আছে এখানে এরপর আমাকে ওটিপির মাধ্যমে কিন্তু ভেরিফাইয়ের ব্যাপারটা করতে হবে তো তার জন্য আমরা কি করব জাস্ট এখানে দেখুন তিনটে ভেরিফাই অপশন থাকে তো আমি এখানে মোবাইল নাম্বার যেহেতু দেওয়া আছে আমার শুধু মোবাইল নাম্বারটা দিয়ে আমি ভেরিফাই করব এখানে জাস্ট মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে যে ডিক্লারেশন আছে সেই ডিক্লারেশনে চেক দেব এবং জেনারেট ওটিপিতে আমি ক্লিক করব যেই জেনারেট ওটিপি আমি ক্লিক করব সেই কিন্তু নতুন একটা পেজ চলে আসবে অর্থাৎ এই যে জাস্ট দেখুন চলে এসেছে দেখুন ওটিপি হ্যাজ বিন সেন্ড টু ইয়োর রেজিস্টার মোবাইল নাম্বার দ্য হুইচ উইল বি ভ্যালিড ফর 10 মিনিটস অর্থাৎ 10 মিনিট কিন্তু ভ্যালিডি আছে দেওয়া আছে এইখানে ভ্যালিড করার পর এখানে ওটিপিটা দেবো এবং ভ্যালিডেট অপশানে ক্লিক করব জাস্ট আমি ওটিপিটা দিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করার পর দেখাচ্ছে কি অপশান শো করছে তো আমি ওটিপিটা দিচ্ছি এবং ভ্যালিডেট অপশানে ক্লিক করছি দেখুন ওটিপি দেওয়ার পরে ভ্যালিডেট অপশানে ক্লিক করার পরে দেখুন লেখা আছে থ্যাংক ইউ ফর ইউজিং ফ্যাসিলিটি ফর ডাউনলোডেড অফ ই প্যান কার্ড ডাউনলোড ইম প্যান কার্ড অর্থাৎ ই প্যান কার্ড আপনার কিন্তু ডাউনলোড হয়ে গেছে সেটা কিন্তু শো করছে যার পাসওয়ার্ড কিন্তু এখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড অর্থাৎ যে কেউ কিন্তু ওই ফাইলটা
অন করতে পারবেন না। এখানে পাসওয়ার্ড প্রোটেক্টেড, যেমন আমাদের আধার কার্ডের পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে, সেখানে যেমন আমাদের নির্দিষ্ট পাসওয়ার্ড দিতে হয়, সেরকম প্যান কার্ড ডাউনলোড করার সময় নির্দিষ্ট পাসওয়ার্ড দিতে হবে। এবং পাসওয়ার্ডটা হবে অবশ্যই আপনার ডেট অফ বার্থ, যার কিন্তু নো স্পেস বা নো অবলিক কিচ্ছু থাকবে না, জাস্ট ডে মান্থ অ্যান্ড ইয়ার, এই ফরমেশনে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে। তারপরে কি করবো আমরা, জাস্ট এখানে দিয়ে দেবো ডাউনলোড ই প্যান PDF, অর্থাৎ PDF ফর্ম্যাটে কিন্তু আমাদের প্যান কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো জাস্ট আমরা এখানে ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু দেখুন এখানে শো করবে যে ডাউনলোড হচ্ছে, দেখুন ডাউনলোডের পেজ চলে এসেছে। এখানে সেভ অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের সেভ হয়ে যাবে, কোথায় সেভ হবে সেটা দেখে নিয়েছি, সেভ অপশানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি সেভ করে নতুন যে প্যান কার্ড ডাউনলোড সেটা কেমন দেখতে হয়। এই দেখুন সেই ডাউনলোড, দেখুন ডাউনলোড প্যান কার্ড, দেখুন এখানে লেখা রয়েছে ই পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, তো ই প্যান কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। প্যান নাম্বার দেওয়া আছে, নাম, পুরো বাবার নাম, এখানে ডেট অফ বার্থ, পুরো এখানে ডিটেলস এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে শেষ পোর্শনটা আপনারা কিন্তু কেটে নিয়ে আপনারা ল্যামিনেশন করে নিতেও পারেন, আর যদি খুব এমার্জেন্সি দেখায় নাহলে এইটারই আপনারা কিন্তু জেরক্স করে বা প্রিন্ট আউট বের করে সেটা কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে আপনারা জমা দিলে সেটা কিন্তু সেম অ্যাপ্রুভেল বা সেম কাজ হিসেবেই হয়ে যাবে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন কীভাবে আপনারা প্যান কার্ডটা অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। তো কোনো যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, যার আমি শর্ট আউট করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, এবং এই ধরনের আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।